অবশেষে হরিণের দেখা মিলল। জিরাফ জিরাফ করছিলাম, আমার ছেলে আবার হরিণ। সিং, হরিণের সিং দেখো, আর সেই হরিণটা খুব বড় সিং। আবার একটা বাচ্চা হয়েছে, বাচ্চা। তো ওই দিকটা কি হাঁটছে? ওই ডিপার্টমেন্টে তো যাওয়া হয়নি। ওটা কোনটা দিয়ে যাবো? ওইটা দিয়ে ঘুরে ঘুরে। আর সেদিকে হরিণ, আর সেদিকে কি আছে? এই সেদিকে ওই দিকটাও হরিণ আছে। এই যে এদিকে আসো, এদিকে আসো। শীতকালে সকাল সকালে উঠে খুব মজা আছে। এইদিকে কি বড় বড় হরিণ পাপা। হ্যাঁ, এই ছাইডনটায় দাঁড়ায়। ওইখানে ওইটা কি আছে?